আজকে ভিডিও দেখবো এই মুরগিটি কত উঁচু থেকে পড়লে এ ভালোভাবে মাটিতে ল্যান্ডিং করতে পারে। চলো প্রথম 1 ফিট উপর থেকে ফেলে দেখা যাক। এবার পুরো 3 ফিট উপর থেকে এটাকে ফেলা যাক। আর চলো পুরো 5 ফিট উপর থেকে ফেলা যাক। দেখা যাক এটা ভালোভাবে ল্যান্ড করতে পারে কিনা। এবার পুরো 10 ফিট উপর থেকে এটা পড়ে চলেছে। এটা দেখার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। এত উঁচু থেকে পড়েও এর কিছু হলো না, তো গাইস ভিডিওতে একটা লাইক করে দাও এই মুরগি ভাইয়ের জন্য।